Welcome back, my dear students. This is our lecture session 2 of Steam Power Cycles. This is your Chandan sir speaking. So let's start this session. We'll discuss about simple regenerative type Rankine cycle. As we already know that to improve the efficiency of Rankine cycle, we need to increase the mean temperature of heat addition. Rankine cycle efficiency take barate gele amader mean temperature of heat addition take barate hobe. So ekhon obdi, so far we have concentrated our effort to increase this mean temperature of heat addition by increasing the amount of heat which is supplied at higher temperature, by increasing the superheat or by increasing the higher pressure level through reheat. তো এখন অবধি মিন টেম্পারেচার হিট অ্যাডিশন বাড়ানোর জন্য আমরা আইদার এই সুপারহিট টেম্পারেচারটা হয় বাড়ানোর চেষ্টা করেছি বা হায়ার প্রেশার লেভেলটা ইউজ করার চেষ্টা করেছি উইথ দ্য হেল্প অফ রিহিটিং। সো এই যে হাই টেম্পারেচারের যে হিট অ্যাডিশনটা, সেই হিট অ্যাডিশনটাকে বাড়িয়ে আমরা মিন টেম্পারেচার হিট অ্যাডিশনটা বাড়ানোর চেষ্টা করেছি। বাট উই ক্যান অলসো ইনক্রিজ দিস মিন টেম্পারেচার অফ হিট অ্যাডিশন বাই ইনক্রিজিং দ্য বাই রিডিউসিং সরি বাই রিডিউসিং দ্য অ্যামাউন্ট অফ হিট উইচ ইজ অ্যাডেড অ্যাট লোয়ার টেম্পারেচার। Lower temperature means the total heat addition in Rankine cycle. Rankine cycle যে total heat addition টা হচ্ছে সেটা basically total তিনটে part আছে। এই 2 to 2 dash যে portion টা, এই যে 2 to 2 dash this curve enclosed area between this curve, this total heat addition is in the economizer section. The 2 dash to this saturated vapor point. This amount of heat is added in the boiler drum due to phase change of feed water. Then so from saturated liquid to saturated vapor হওয়ার জন্য যে heat exchange হচ্ছে সেটা boiler drum এ হচ্ছে। আর from this point to this point, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যেটা heat addition টা হচ্ছে এটা হচ্ছে সুপার হিটারে। তাহলে এই যে হিট অ্যাডিশন, যে লো টেম্পারেচার হিট অ্যাডিশন, এই যে 2 to 2 dash যে হিট অ্যাডিশন, এই হিট অ্যাডিশনটা যেটা ইকোনোমাইজারে হচ্ছে এইটাকে যদি আমরা কম করতে পারি, ইফ ইউ ক্যান রিডিউস দ্য অ্যামাউন্ট অফ হিট হুইচ ইজ অ্যাডেড অ্যাট লোয়ার টেম্পারেচার, উই ক্যান ইম্প্রুভ দিস মিন টেম্পারেচার অফ হিট অ্যাডিশন। নাও দ্য থার্মাল ইনভিসিবিলিটি ইনভলভড উইথ দ্য হিট ট্রান্সফার ইন দ্য লিকুইড ফেজ ডিউ টু টেম্পারেচার গ্যাপ বিটুইন দ্য ফ্লু গ্যাস অ্যান্ড দ্য ফিড ওয়াটার কুড বি এন্টায়ারলি এলিমিনেটেড if the feed water could be entered into the steam generator at the saturated liquid state 2 dash rather than at 2. যদি ফ্লু গ্যাস এবং ফিড ওয়াটারের মাঝখানে টেম্পারেচার গ্যাপটা যদি আমরা এন্টায়ারলি এলিমিনেট করে যদি আমরা কি করতে পারি, বয়লারের যে ফিড ওয়াটারটা এন্ট্রি করছে সেই এন্ট্রিটা যদি আমরা 2 ড্যাশে করতে পারি rather than at 2, তাহলে কি হবে, উই ক্যান basically we can eliminate the lower temperature heat addition. আমাদের যদি ফিড ওয়াটারটাকে আমরা এই 2 dash পয়েন্টে মানে স্যাচুরেটেড লিকুইড কন্ডিশনে বয়লারে নিয়ে যেতে পারি, তাহলে এই যে লো টেম্পারেচার হিট অ্যাডিশনটা এইটা আমাদের মানে এলিমিনেট হয়ে যাবে, যার ফলে আমাদের মিন টেম্পারেচার হিট অ্যাডিশনটা ইনক্রিজ করবে। সো দিস ইজ পসিবল ইফ এনার্জি ইজ এক্সচেঞ্জ বিটুইন দিস এক্সপ্যান্ডিং স্টিম inside the turbine and the compressed fluid before heat addition. তাহলে এই স্টিমটা এবং এই যে কম্প্রেসড লিকুইডটা, এই লিকুইডের মধ্যে যদি হিট এক্সচেঞ্জ করে আমরা যদি ওই ফিড ওয়াটারটাকে বয়লারে এই পয়েন্টে এন্ট্রি করাতে পারি, তাহলে আমাদের এই লো টেম্পারেচার যে হিট অ্যাডিশনটা সেইটা এলিমিনেট করা যাবে এবং মিন টেম্পারেচার অফ হিট অ্যাডিশন ক্যান বি ইমপ্রুভড বাই দিস method. So the next slide shows us the ideal regenerative Rankine cycle scheme. There is a well-known gas cycle which is called Starling cycle, which consists of 2 reversible isothermals and 2 reversible isocores or constant volume process. And what happens in a Starling cycle? A Starling cycle consists of 2 reversible isothermals, one constant temperature process for 2-1 and 2-2-3, and 2 reversible isocore or constant volume process, that is 1-2 and 3-4. Now during this
constant volume cooling from 1 to 2, the heat rejected is exactly the same amount of heat gained during this constant volume heating. So the amount of heat rejected during this process 1 to 2 will be absorbed by this cycle during this process 3 to 4. So the net heat exchange in this constant volume processes will be zero. Net heat exchange jeta hobe seta zero hobe, jar phole amader je heat addition ba heat exchange in the cycle will be only in isothermal condition, which is exactly similar to Carnot cycle. Carnot cycle amader je heat addition and heat rejection ta hoy seta constant reversible isothermal condition e hoy. যেহেতু স্টার্লিং সাইকেলের ক্ষেত্র হিট এক্সচেঞ্জটা ফ্রম দ্য সারাউন্ডিং সেটা এই কনস্ট্যান্ট টেম্পারেচারই হচ্ছে, সেই জন্য বেসিক্যালি স্টার্লিং সাইকেলের এফিসিয়েন্সি উইল বি ইকুয়াল টু দ্য কার্নট সাইকেল। আওয়ার রি আইডিয়াল রিজেনারেটিভ র্যাঙ্কিন সাইকেল স্কিম ইজ বেসড অন দিস স্টার্লিং সাইকেল। নাও হোয়াট ইজ দ্য স্কিম? The condensate after leaving the pump circulates around the turbine casing so that the heat is transferred from the vapor expanding in the turbine to the condensate circulating around it. এই যে স্টিমটা এই টারবাইনের মধ্যে এক্সপ্যান্ডেড হচ্ছে আফটার কন্ডেন্সিং ইন দ্য কন্ডেন্সার, সেই কন্ডেন্সেটটা ইট ইজ গোয়িং থ্রু আ হিট এক্সচেঞ্জার হুইচ ইজ বেসিক্যালি ডিজাইন on the turbine. Now, going through this heat exchanger, obviously the temperature of the condensate will rise, aste aste temperature ta barbe, and the temperature gap between this feed water and the steam, the temperature gap at each point is infinitesimally higher. So there will be a reversible heat transfer between the steam and the ফিড ওয়াটার, তার ফলে কি হবে একটা রিভার্সিবল হিট ট্রান্সফার হবে, একটা রিভার্সিবল হিট ট্রান্সফার হবে ইন দিস হিট এক্সচেঞ্জার, অ্যান্ড যে ফিড ওয়াটারটা হবে সেই ফিড ওয়াটারটা বয়লারে এন্ট্রি নেবে অ্যাট দ্য স্যাচুরেটেড কন্ডিশন। সো দিস ইজ দ্য স্কিম অফ আইডিয়াল রিজেনারেটিভ টাইপ র্যাঙ্কিন সাইকেল, যেখানে স্টিমটা থেকেই আমরা ফিড ওয়াটারটাকে হিটিং করছি ইন রিভার্সিবল কন্ডিশন, অ্যান্ড দ্য ফিড ওয়াটার ইজ এন্টারিং ইন টু দ্য বয়লার অ্যাট স্যাচুরেটেড কন্ডিশন। সো ইন টিএস ডায়াগ্রাম ইট ইজ শোন লাইক দিস, এখানে এই টিএস ডায়াগ্রামটা দেখানো হয়েছে যেখানে এই 1 টু 2 টা হচ্ছে আমাদের বেসিক্যালি টারবাইনে এক্সপানশন প্রসেসটা, এবং তার এই ডিউরিং দিস এক্সপানশন সাম অ্যামাউন্ট অফ হিট ইজ এক্সট্রাক্টেড, সেই হিট এক্সট্রাকশনটা আমরা সেই হিট এক্সট্রাকশনটা ইজ বেসিক্যালি ইকুয়াল টু দ্য হিট গেইনড ডিউরিং দিস প্রসেস 4S টু 5। সো দিস এনক্লোজড এরিয়া বিটুইন দিস 1 টু 2 উইল বি ইকুয়াল টু দিস এনক্লোজড এরিয়া বিটুইন দিস 3 টু 5। সো বেসিক্যালি আমাদের এখানে কি হচ্ছে না, এখানে একটা রিভার্সিবল হিট ট্রান্সফার হচ্ছে এই স্টিমটা অ্যান্ড এই ফিড ওয়াটারটার মধ্যে, অ্যান্ড দ্য টেম্পারেচার গ্যাপ বিটুইন দিস স্টিম অ্যান্ড দ্য ফিড ওয়াটার ইজ ভেরি ভেরি স্মল। সো ডিউরিং দিস রিভার্সিবল হিট ট্রান্সফার হোয়াট হ্যাপেন্স, অ্যাকচুয়ালি দ্য ওয়ার্ক আউটপুট অফ দ্য টার্বাইন উইল রিডিউস বিকজ উই আর এক্সট্রাক্টিং এনার্জি ফ্রম দ্য এক্সপ্যান্ডিং স্টিম ইনসাইড দ্য টার্বাইন, টার্বাইনের মধ্যে যে স্টিমটা কাজ করছে ওয়ার্ক আউটপুট প্রডিউস করছে সেইখান থেকে যেহেতু আমরা এনার্জি এক্সট্রাক্ট করছি ন্যাচারালি টার্বাইন ওয়ার্ক আউটপুটটা কমে যাবে, টার্বাইন ওয়ার্ক আউটপুট যেটা রিডিউসড হবে যে ভ্যালুটা হবে সেটা হবে দিস এইচ ওয়ান মাইনাস এইচ টু মাইনাস এইচ ফোর এইচ ফাইভ মাইনাস এইচ ফোর এস, কারণ এই অ্যামাউন্ট যে এইচ ফাইভ মাইনাস এইচ ফোর এর ফোর এস এর মাঝখানে যে এনক্লোজ এরিয়াটা সেই হিট অ্যাডিশনটা হয়েছে কোথার থেকে না, এই যে টারবাইনের এক্সপানশন যে এক্সপানশনের ধরুন যে এক্সপানশনের সময় আমরা বেসিক্যালি
এই থার্মাল এনার্জিটা ইউজ করেছি ফর হিটিং দিস ফিড ওয়াটার। তাহলে এই অ্যামাউন্ট অফ হিট বেসিক্যালি এই স্টিমটা থেকে আমরা কালেক্ট করেছি, তাহলে এই অ্যামাউন্ট অফ ওয়ার্ক আউটপুট আমরা লুজ করব। সো দিস উইল বি দ্য রিডিউসড ওয়ার্ক আউটপুট অফ দ্য টার্বাইন, বাট দ্য পাম্প ওয়ার্ক উইল রিমেন সেম বিকজ H4S মাইনাস H3 উইল বি আওয়ার পাম্প ওয়ার্ক। সিম্পল র্যাঙ্কিন সাইকেলে যেরকম হতো সেটা H4S মাইনাস H3 উইল বি আওয়ার পাম্প ওয়ার্ক। সো যেহেতু আমার নেট ওয়ার্ক আউটপুটটা, যেহেতু টার্বাইনের ওয়ার্ক আউটপুটটা কমে যাচ্ছে পাম্প ওয়ার্কটা সেম থাকছে, সুতরাং নেট ওয়ার্ক আউটপুটটা কমে যাচ্ছে, দ্য নেট ওয়ার্ক আউটপুট উইল বি রিডিউস। সো ন্যাচারালি স্টিম ফ্লোটা সেম থাকার জন্য স্টিম রেট উইল ইনক্রিজ। আমাদের এখানে স্টিম ফ্লোটা সেম থাকছে বা টার্বাইন ওয়ার্ক নেট ওয়ার্ক আউটপুটটা যেহেতু কমে যাচ্ছে সুতরাং স্টিম রেট উইল ইনক্রিজ। বাট ইন দিস পার্টিকুলার সাইকেল আওয়ার এফিসিয়েন্সি উইল বি সার্টেনলি হায়ার দ্যান আওয়ার সিম্পল র্যাঙ্কিন সাইকেল। সিম্পল র্যাঙ্কিন সাইকেলের চেয়ে এই রিজেনারেটিভ স্কিমে আমাদের এফিসিয়েন্সিটা অবশ্যই ইম্প্রুভড হবে। নাও দেয়ার আর পার্টিকুলার লিমিটেশন, দেয়ার আর সার্টেন লিমিটেশন আর দেয়ার ডিউ টু হুইচ উই ক্যানট ফলো দিস টাইপ অফ আইডিয়াল স্কিম। দিস ইজ নট প্র্যাকটিক্যাবল বিকজ দিস রিভার্সিবল হিট ট্রান্সফার উইচ ইজ টেকিং প্লেস বিটুইন দ্য স্টিম অ্যান্ড দ্য ফিড ওয়াটার, ফিড ওয়াটার এবং স্টিমের মাধ্যমে যে আমরা বলছি যে রিভার্সিবল হিট ট্রান্সফারটা হচ্ছে, দিস প্রসেস ক্যানট বি রিয়েলাইজ ইন ফাইনাইট টাইম, ইট উইল টেক ইনফাইনাইট অ্যামাউন্ট অফ টাইম বিকজ দিস রিভার্সিবল আইসোথার্মাল রিভার্সিবল বলছি রিভার্সিবল যে হিট ট্রান্সফারটা হচ্ছে এটা ইট উইল টেক ইনফাইনাইট অ্যামাউন্ট অফ টাইম উইচ উই ক্যানট অ্যালাউ। নাও যে হিট এক্সচেঞ্জারটা টার্বাইনের অ্যাক্রসে ডিজাইন করা আছে ইট ইজ মেকানিক্যালি ইম্প্র্যাকটিক্যাবল, মেকানিক্যালি ইট ইজ ভেরি ডিফিকাল্ট টু ডিজাইন, অ্যান্ড দ্য ময়শ্চার কন্টেন্ট অফ টার্বাইন উইল বি হাই লিডিং টু এক্সেসিভ এরোশন অফ টার্বাইন ব্লেড। সিন্স উই আর এক্সট্রাক্টিং থার্মাল এনার্জি ফ্রম দ্য এক্সপ্যান্ডিং স্টিম, সো ন্যাচারালি দ্য ময়শ্চার কন্টেন্ট অফ দ্য স্টিম উইল ইনক্রিজ অ্যান্ড দ্য ময়শ্চার উইল ইরোড দ্য টার্বাইন ব্লেড। ময়শ্চার কন্টেন্টটা যত বেড়ে যাবে তত টার্বাইন ব্লেড গুলোর ইরোশন রেটটা বাড়বে। সো দিজ আর দ্য রিজন ফর হুইচ উই উইল নট বি উইল নট বি ইন এ পজিশন টু অ্যারেঞ্জ আর দিস টাইপ অফ স্কিম ইন রিয়ালিটি। সো হোয়াট ইজ আওয়ার অপশন ইন প্র্যাকটিক্যাল অ্যারেঞ্জমেন্ট অফ রিজেনারেটিভ সাইকেল ফিড ওয়াটার regenerative cycle, feed water enters the boiler at a temperature between state 4S and 5. Here you can see this state 4S and this 5. আমাদের যে প্র্যাকটিক্যাল যে সেট আপ বা অ্যারেঞ্জমেন্ট হবে সেটাতে বেসিক্যালি আমাদের ফিড ওয়াটারটা ইট উইল এন্টার দ্য বয়লার অ্যাট এ পার্টিকুলার টেম্পারেচার ইন বিটুইন দিস টু, দিস 4S অ্যান্ড 5 এর মাঝখানে কোনো একটা পার্টিকুলার টেম্পারেচারে আমাদের বয়লারে স্টিমটা এই বয়লারে ফিড ওয়াটারটা এন্ট্রি করবে, নট এক্সাক্টলি অ্যাট দি স্যাচুরেটেড লেভেল অফ 5 বাট ইন বিটুইন দিস টু লেভেল, অ্যান্ড দ্য ফিড ওয়াটার উইল বি হিটেড বাই সাম অ্যামাউন্ট অফ স্টিম এক্সট্রাক্টেড অর ব্লেড ফ্রম দ্য ইন্টারমিডিয়েট স্টেজেস অফ টার্বাইন। টার্বাইন থেকে আমরা সার্টেন অ্যামাউন্ট অফ স্টিম ভেরি স্মল অ্যামাউন্ট অফ মানে উইথ রেসপেক্ট টু দ্য টোটাল ফ্লো খুবই স্মল অ্যামাউন্ট অফ স্টিম আমরা টার্বাইনের বিভিন্ন স্টেজ থেকে আমরা এক্সট্রাক্ট করব বা টার্বাইনের ওইসব স্টেজ থেকে আমরা সেই স্টিমটা নিয়ে আমরা কি করবো ফিড ওয়াটারটাকে ফিড ওয়াটার হিটিং এ কাজে লাগাবো। সো ন্যাচারালি যেহেতু আমরা স্টিমটা কিছুটা স্টিম পুরোটা ওয়ার্ক ডান না করে বেরিয়ে আসছে সুতরাং টার্বাইনের ওয়ার্ক আউটপুটটা উইল বি রিডিউস, স্টিম the total steam is not doing its work done in the turbine, so work output of the turbine will get reduced. Now this device where the heating is taking place is called a regenerator or a feed water heater. Now in our next slide we have shown
In our next slide, I have shown a particular TS and HS diagram or the scheme of this type of regenerative feed water heating, where I have used and I have shown two numbers of feed water heaters, heater 1 and heater 2, and there are two particular pressure stages, that is P2 and P3. And at that particular pressure level, some amount of steam is being extracted from the turbine. Suppose এখানে ধরো যে 1 kg, 1 kg of steam is entering into the turbine, and at this at pressure level P1, and after some amount some expansion at a particular pressure level P2, M1 kg of steam is removed or as extraction, and after so our net mass remains is 1 minus M1 kg. Now this 1 minus M1 kg will be expanded up to this pressure level P3, and at pressure level P3 again M2 kg of steam will be extracted and it will go to next heater, heater 2, and so the remaining mass, J mass ta thaklo 1 minus M1 minus M2, A1 minus M1 minus M2 kg of steam will be expanded up to the condenser pressure level P4. So 1 minus M1 minus M2 kg is the remaining final mass will be jeta condenser pressure of the expansion hobe turbine. Tarpore E1 minus M1 minus M2 seta ei heater 2 te ese M2 je mass ta steam ta tar sathe basically je er sathe basically mix up hobe. এবং মিক্স আপ হওয়ার ফলে আলটিমেটলি দ্য মাস উইল বিকাম 1 মাইনাস M1 কেজি। নাও দিস 1 মাইনাস M1 কেজি অফ ফিড ওয়াটার উইল গো টু দ্য হিটার 1 অ্যান্ড ইট উইল মিক্স উইথ M1 কেজি অফ স্টিম অ্যান্ড ইট উইল বিকাম 1 কেজি অফ ফিড ওয়াটার অ্যাট স্টেট 10। অ্যাট স্টেট 10 ইট উইল এন্টার ইন্টু দ্য বয়লার 1 kg of feed water. So in TS and HS diagram it is shown like this: 1 kg of steam at P1 pressure level, it is expanded up to this pressure level P2, and M1 kg is extracted, then 1 minus M1 kg will be expanded up to this pressure level P3, and the remaining mass 1 minus M1 minus M2 kg will be expanded up to this pressure level P4. সো তারপরে এই যে 1 মাইনাস M1 মাইনাস M2, এটা M2 মাসের সাথে যোগ হয়ে 1 মাইনাস M1 কেজি হবে, তারপরে M1 মাসের সাথে যোগ হয়ে এটা 1 কেজি হবে, এবং আলটিমেটলি বয়লারে এন্ট্রি নেবে অ্যাট দিস 10, অ্যাট দিস স্টেট 10। সো HS ডায়াগ্রাম, ইন HS ডায়াগ্রাম ইট ইজ শোন লাইক দিস। নাও হোয়াট উইল বি আওয়ার টার্বাইন ওয়ার্ক আউটপুট? টার্বাইন ওয়ার্ক আউটপুট উইল বি 1 কেজি ইনটু H1 মাইনাস H2 plus 1 minus M1 kg into H2 minus H3 plus 1 minus M1 minus M2 kg into H3 minus H4. And what will be our pump work input? Pump work input will be 1 minus M1 minus M2 into H6 minus H5 plus 1 minus M1 into H8 minus H7 plus 1 into H10 minus H9. So this is our pump work input. What will be our heat input? 1 kg into H1 minus H10. And what will be our heat rejected? That will be 1 minus M2, 1 minus M1 minus M2 into H4 minus H5. That will be our heat rejection. Therefore, the thermal efficiency of this cycle, our thermal efficiency net work output, that is Wt minus Wp by Q1. If we can calculate all these quantities from this diagram, then we can easily calculate the thermal efficiency of this cycle. Now, if we can also calculate the value of mean temperature of heat addition of this cycle, it will be H1 minus H10 by S1 minus S10. আমরা যদি মিন টেম্পারেচার অফ হিট অ্যাডিশন এই রিজেনারেটিভ সাইকেলের ক্ষেত্রে ক্যালকুলেট করি, তাহলে এটা হবে H1 - H10 / S1 - S10।
আর যদি বেসিক সাইকেলটা মানে উইদাউট রিজেনারেশন ইফ উই ক্যালকুলেট দা মিন টেম্পারেচার অফ হিট অ্যাডিশন, ইট উইল বি এইচ ওয়ান মাইনাস এইচ সিক্স বাই এস ওয়ান মাইনাস এস সিক্স। এই দুটো টেম্পারেচার যদি আমরা ক্যালকুলেট করে দেখি তাহলে দেখবো যে আমাদের রিজেনারেটিভ সাইকেলের ক্ষেত্রে যে মিন টেম্পারেচার অফ হিট অ্যাডিশনটা আসছে ইট ইজ অলওয়েজ হায়ার দ্যান দা বেসিক সাইকেল। দা মিন টেম্পারেচার অফ হিট অ্যাডিশন উইচ উইল বি ক্যালকুলেটেড ফ্রম দা সেট ফর্মুলা উইল অলওয়েজ বি হায়ার দ্যান দা বেসিক সাইকেল। সো ন্যাচারালি আওয়ার এফিসিয়েন্সি ইন দিস রিজেনারেটিভ স্কিম উইল অলওয়েজ বি হায়ার দেন দা বেসিক র্যাঙ্কিন সাইকেল। নাও ফিড ওয়াটার হিটার, ফিড ওয়াটার হিটার আর রিজেনারেটার, বেসিক্যালি ফিড ওয়াটার হিটার আর অফ টু টাইপস, ওয়ান ইজ কল্ড ওপেন টাইপ, অ্যানাদার ইজ ক্লোজ টাইপ। ওপেন টাইপ ইজ বেসিক্যালি আ ডাইরেক্ট কন্ট্যাক্ট ফিড ওয়াটার হিটার ওয়ার দা এক্সট্রাকশন স্টিম ইজ মিক্সড উইথ দা ফিড ওয়াটার অ্যান্ড দা মিক্সচার লিভ দা হিটার অ্যাট আ কমন টেম্পারেচার। মানে এক্সট্রাকশন যে স্টিমটা আসছে আর যে ফিড ওয়াটারটা যাচ্ছে এই দুটো একসাথে মিক্স হয়ে একটা কমন টেম্পারেচারে হিটারটা থেকে বেরোয়, এটা হচ্ছে ওপেন টাইপ ফিড ওয়াটার হিটার। ন্যাচারালি অ্যাডভান্টেজ অফ দিস ওপেন হিটার আর সিম্পল ইন ডিজাইন, লোয়ার কস্ট অ্যান্ড হাই হিট ট্রান্সফার ক্যাপাসিটি। অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ অফ দিস টাইপ অফ হিটার ইজ বেসিক্যালি নেসেসিটি অফ এ পাম্প আফটার ইচ হিটার টু হ্যান্ডেল দ্য ফিড ওয়াটার। প্রত্যেকটা পার্টিকুলার ওপেন হিটারের পরে যেহেতু স্টিম অ্যান্ড ওয়াটারটা একসাথে মিক্স হয়ে যাচ্ছে তাই ওই ফিড ওয়াটারটাকে রিমুভ করার জন্য আমাদের উই নিড আ পাম্প আফটার ইচ হিটার। সো দিস ইজ দ্য মেইন ডিসঅ্যাডভান্টেজ অফ দিস ওপেন টাইপ ফিড ওয়াটার হিটার। নাও ক্লোজ টাইপ ফিড ওয়াটার হিটার্স আর বেসিক্যালি সেল অ্যান্ড টিউব টাইপ হিট এক্সচেঞ্জার ওয়ার দ্য ফিড ওয়াটার ফ্লোজ থ্রু দ্য টিউব অ্যান্ড দ্য এক্সট্রাক্টেড স্টিম কন্ডেন্সেস আউটসাইড দ্য টিউবস ইন সেল সাইড অ্যান্ড হিট রিলিজ ডিউরিং দিস কন্ডেন্সেশন প্রসেস উইল বি ট্রান্সফার থ্রু দ্য ওয়ালস অফ দ্য টিউবস। তাহলে ক্লোজ টাইপ ফিড ওয়াটার যে হিটার গুলো হয় সেখানে সেল সাইডে থাকে স্টিম অ্যান্ড টিউব সাইডে থাকে ফিড ওয়াটারটা, আর স্টিমটা বেসিক্যালি ফিড ওয়াটার হিটারটাকে ফিড ওয়াটারটাকে হিট আপ করে এবং ডিউরিং দিস প্রসেস সাম অ্যামাউন্ট অফ স্টিম উইল বি কন্ডেন্স অ্যান্ড দ্য কন্ডেন্স স্টিম হুইচ ইজ অলসো কল্ড হিটার ড্রেন অর হিটার ড্রিপ উইল বি পাসড টু দ্য নেক্সট লোয়ার প্রেশার হিটার থ্রু আ স্টিম ট্র্যাপ। দিস স্টিম ট্র্যাপ ইজ বেসিক্যালি আ ডিভাইস হুইচ উইল অ্যালাউ অনলি দ্য লিকুইড অ্যান্ড নো ভেপার। সো দ্য হিটার ড্রেন ফ্রম আ পার্টিকুলার হিটার উইল গো টু দ্য নেক্সট স্টেজ অফ ফিড ওয়াটার হিটার অ্যান্ড ইট উইল অলসো হেল্প টু রিডিউস দ্য স্টিম রিকোয়ারমেন্ট ফর দ্য নেক্সট স্টেজ অফ হিটার সিন্স দ্য হিটার ড্রেন অফ আ পার্টিকুলার স্টেজ ইজ হায়ার, টেম্পারেচার অফ আ পার্টিকুলার হিটার ড্রেন ইজ হায়ার দ্যান দ্য টেম্পারেচার অফ দ্য সাবসিকুয়েন্ট স্টেজ অফ হিটার এক্সট্রাকশন স্টিম, দ্যাট ইজ ওয়াই ইট উইল রিডিউস দ্য স্টিম রিকোয়ারমেন্ট। যেহেতু হিটার ড্রেন কোন একটা স্টেজের যেটা পরের স্টেজে যাচ্ছে সেইটার টেম্পারেচারটা আমাদের সেই পার্টিকুলার স্টেজের পরের স্টেজটা যে স্টিমটা আসছে এক্সট্রাকশন স্টিম তার চেয়ে বেশি, সেই জন্য আমাদের ইট উইল রিডিউস দ্য কনজাম্পশন অফ স্টিম এক্সট্রাকশন স্টিম অন দ্যাট পার্টিকুলার সাবসিকুয়েন্ট স্টেজ। নাও জেনারেলি দিস হিটার ড্রেন উইল ফ্লো ফ্রম ওয়ান হিটার টু দ্য নেক্সট হিটার বাই দ্য গ্র্যাভিটি, গ্র্যাভিটির মানে পরপর এমনভাবে হিটার গুলো এলিভেশনে রাখা থাকে যে একটা হিটার থেকে পরের হিটারে বাই গ্র্যাভিটি দ্য হিটার ড্রেন ফ্লোজ অ্যান্ড আলটিমেটলি ইট গো টু দ্য কন্ডেন্সার হট ওয়েল। নাও ক্লোজ হিটার্স আর বেসিক্যালি কমপ্লেক্স ইন নেচার ইন ডিজাইন অ্যান্ড ইট উইল বি এক্সপেন্সিভ, হিট ট্রান্সফার ইজ অলসো লেস এফেক্টিভ সিন্স দেয়ার আর প্রেজেন্স অফ মেটাল টিউবস, সো হিট ট্রান্সফার উইল বি লেস এফেক্টিভ। কিন্তু বাট দ্য ক্লোজ হিটার ডু নট রিকোয়ার সেপারেট পাম্প ফর ইচ হিটার সিন্স দ্য ফিড ওয়াটার অ্যান্ড দ্য এক্সট্রাক্টেড স্টিম রিমেন্স অ্যাট ডিফারেন্ট প্রেশার অ্যান্ড নট মিক্সড,
ক্লোজড ফিড ওয়াটার হিটারের ক্ষেত্রে যেহেতু স্টিমটা আর ওয়াটারটা মিক্স আপ হচ্ছে না, সেই জন্য বেসিক্যালি কোনো সেপারেট পাম্পের এক্ষেত্রে দরকার নেই। এটা দিস ইজ দ্য অ্যাডভান্টেজ অফ ক্লোজ ডাইভ ফিড ওয়াটার হিটার। তো আমাদের যে পাওয়ার প্ল্যান্ট, মোস্ট অফ দ্য পাওয়ার প্ল্যান্ট ইউজ ডিফারেন্ট কম্বিনেশন অফ বোথ ওপেন টাইপ অ্যান্ড ক্লোজ টাইপ ফিড ওয়াটার হিটার। জেনারেলি ক্লোজ টাইপ ফিড ওয়াটার হিটার আর ফেভার্ড, অ্যান্ড অ্যাট লিস্ট ওয়ান ফিড ওয়াটার হিটার রিমেন্স দেয়ার হুইচ ইজ ওপেন টাইপ ফিড ওয়াটার হিটার। দিস ওপেন টাইপ ফিড ওয়াটার হিটার ইজ কল্ড ডিঅ্যারেটার বিকজ ইট হেল্পস ইন দ্য ফিড ওয়াটার ডিঅ্যারেশন প্রসেস, দ্যাট ইজ ওয়াই ইট ইজ কল্ড ডিঅ্যারেটার। সো মোর দেন ওয়ান ক্লোজড ফিড ওয়াটার হিটার অ্যান্ড ওয়ান ওপেন ফিড ওয়াটার হিটার আর জেনারেলি ইউজড ইন এ পাওয়ার প্ল্যান্ট, অ্যান্ড দিস ওপেন ফিড ওয়াটার হিটার হুইচ ইজ কল্ড ডিঅ্যারেটার ইট হেল্পস টু রিমুভ দ্য ডিজলভ গ্যাস অর ডিজলভ এয়ার ফ্রম দ্য ফিড ওয়াটার। দিস প্রসেস ইজ অলসো কল্ড ডিঅ্যারেশন, দ্যাট ইজ বাই দিস ওপেন ফিড ওয়াটার ইজ নোন অ্যাজ ডিঅ্যারেটার। সো হোয়াট আর দ্য এফেক্টস অর ইম্প্যাক্টস অফ রিজেনারেটিভ ফিড ওয়াটার হিটিং? Regenerative feed water heating cycle with infinite number of feed water heater has an efficiency equal to Carnot cycle. যদি আমরা এই যে ফিড ওয়াটার হিটারের ইনফাইনাইট নাম্বার অফ স্টেজ তৈরি করতে পারি, তাহলে আমাদের যে সাইকেলটা হবে তার এফিসিয়েন্সি হবে কার্নট সাইকেলের এফিসিয়েন্সির সাথে ইকুয়াল। বাট দো ইনফাইনাইট নাম্বার অফ স্টেজেস ক্যানট বি মানে ক্যানট বি ইজ নট পসিবল, but still regeneration improves significantly the efficiency of the cycle, thus it will reduce the heat rate and operating cost of the plant. Regeneration এর দরুন efficiency টা কিন্তু বাড়ে এবং যার ফলে heat rate টা কমে এবং operating cost of the plant also reduces. Now due to lesser work output of the turbine, it increases the steam rate. যেহেতু টারবাইনের যে ওয়ার্ক আউটপুটটা সেটা কমে যাচ্ছে, কারণ আমরা কিছু অ্যামাউন্ট অফ স্টিম আমরা এক্সট্রাক্ট করে নিচ্ছি, কিন্তু স্টিম ফ্লো রেটটা সেম থাকছে, সেই জন্য স্টিম রেটের ভ্যালুটা বেড়ে যাচ্ছে এবং সেই স্টিম রেটটা বেড়ে যাওয়ার জন্য বেসিক্যালি আমাদের কি হচ্ছে, একটা সার্টেন অ্যামাউন্ট অফ পাওয়ার আউটপুটের জন্য আমাদের বিগার সাইজের বয়লার, উই নিড আ বিগার সাইজ বয়লার ফর দিস সেম অ্যামাউন্ট অফ power output from that plant. Now it also helps to control the large volume flow rate of steam at the final stages of turbine. Final stage of turbine e jehetu pressure level ta onek kom thake, sei jonno ki hobe excessive volume ta steam ta beshi hobe ebong very higher amount of volume flow rate to be handled. যেহেতু রিজেনারেটিভ স্কিমে আমরা কিছু অ্যামাউন্ট অফ স্টিম এক্সট্রাক্ট করে নিচ্ছি, সুতরাং ভলিউম ফ্লো রেটটা আমাদের অনেকটা কম হবে, যেহেতু লোয়ার প্রেশার লেভেলে ভলিউমটা অনেকটা বেড়ে যায়, সেই জন্য ভলিউম ফ্লো রেটটা অনেকটা কমানো যাবে উইথ দ্য হেল্প অফ দিস রিজেনারেটিভ হিটিং। ইট ডিক্রিজেস দ্য স্টিম ফ্লো রেট টু দ্য কন্ডেন্সার ন্যাচারালি, অ্যাজ উই আর এক্সট্রাক্টিং সাম অ্যামাউন্ট অফ স্টিম, সো দেয়ার উইল বি লেসার স্টিম going to the condenser, so it will need a smaller size condenser. Regeneration also helps to deaerate the feed water to prevent corrosion in the boiler. Regeneration amader jehetu open type feed water heater but deaerator helps to deaerate the feed water, so it will naturally helps to prevent the corrosion in the boiler, and if there is no change in the boiler output, the turbine output will drop due to regeneration. এটা তো অলরেডি বলা হলো, যেহেতু আমরা স্টিম এক্সট্রাকশন করছি সুতরাং টারবাইনে পুরো স্টিমটা যেহেতু ওয়ার্ক আউটপুট প্রডিউস করছে না, সুতরাং আমরা যদি বয়লার আউটপুটটাকে না বাড়াই, তো টারবাইন ওয়ার্ক আউটপুট উইল ন্যাচারালি ফল। তাহলে দিজ আর দ্য এফেক্ট অফ রিজেনারেটিভ ফিড ওয়াটার হিটিং। নাও অপটিমাম ডিগ্রি অফ রিজেনারেশন, দ্যাটই মানে হচ্ছে যে আমরা কতগুলো ফিড ওয়াটার হিটার ইউজ করব বা কতগুলো ফিড ওয়াটার হিটারের স্টেজ আমরা ইউজ করব।
That is known as optimum degree of regeneration. Now, complete Carnotization of Rankine cycle is not possible with finite number of heaters. Complete Carnotization, Rankine cycle ke complete Carnot cycle kacha kachi niye jawa, it is not possible with finite number of heaters. Infinite number of stages is required to make a Rankine cycle. Efficiency of Rankine cycle is equal to the efficiency of Carnot cycle. But the gain in efficiency is always there, and this gain in efficiency, it follow a law of diminishing return with the increase of number of heaters. মানে যে এফিসিয়েন্সিটা আমরা রিজেনারেটিভ সাইকেলে পাই সেটা একটা ডিমিনিশিং ল অফ ডিমিনিশিং রিটার্ন ফলো করে, মানে প্রথম স্টেজ অফ যে ফিড ওয়াটার হিটার সেটাতে ম্যাক্সিমাম গেন পাওয়া যায় এবং নেক্সট স্টেজ বা পরের যে স্টেজগুলো আছে সেই স্টেজগুলোতে আস্তে আস্তে যে গেন ইন এফিসিয়েন্সিটা এফিসিয়েন্সির যে গেনটা সেটা আস্তে আস্তে কমতে থাকে বা ডিমিনিশ হতে থাকে, সাকসেসিভলি আস্তে আস্তে ডিমিনিশড হতে থাকে। সো দেয়ারফর দ্য নাম্বার অফ হিটার দ্যাট ইজ টু বি ইউজ ফর এ প্ল্যান্ট ইজ ডিসাইডেড বাই দ্য এনার্জি ব্যালেন্স অর হিট ব্যালেন্স অফ দ্য হোল প্ল্যান্ট। যখন টোটাল প্ল্যান্টের যখন হিট ব্যালেন্স বা এনার্জি ব্যালেন্স করা হয় তখন কতগুলো হিটার ইউজ করা হবে সেটা ডিসাইড করা হয়। অ্যান্ড হোয়েন ইট ইজ ফাউন্ড দ্যাট দ্য কস্ট অফ অ্যাডিং অ্যানাদার হিটার ইজ নট জাস্টিফাইড ফর মিনিমাল ইনক্রিজ অফ দ্য এফিসিয়েন্সি দেন নো অ্যাডিশনাল হিটার ইজ প্রোভাইডেড। যখন দেখা যায় যে অ্যাডিশনাল হিটারের ধরুন যে অ্যাডিশনাল কস্টটা বা কমপ্লেক্সিটিটা আসছে সিস্টেম সেইটা ইট ইজ নট জাস্টিফাইড ফর দিস মিনিমাল গেন ইন এফিসিয়েন্সি তখন আর অ্যাডিশনাল হিটার প্রোভাইড করা হয় না। সো বাই দিস থিওরি উই ক্যান সিলেক্ট প্রপার স্টেজে প্রপার নাম্বার অফ স্টেজেস অফ ফিড ওয়াটার হিটিং। সো দিস ইজ অল অ্যাবাউট ফিড ওয়াটার রিজেনারেটিভ টাইপ র্যাঙ্কিন সাইকেল অ্যান্ড ফিড ওয়াটার হিটিং অ্যান্ড হোয়াট ইজ দ্য এফেক্ট অফ রিজেনারেটিভ ফিড ওয়াটার হিটিং ইন র্যাঙ্কিন সাইকেল। সো দ্যাটস অল, থ্যাংক ইউ অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং।